স্বাগতম আপনাকে ডি ইনস্টলের নতুন প্রোডাক্টের নতুন ভিডিওতে। বরাবরের মতো আমি আছি সাব্বির শাহিন আপনাদের সাথে নতুন প্রোডাক্ট সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। আর এ বিষয়ে বরাবরের মতো আমাদের সাথে থাকেন ডি ইনস্টলের ওনার রমজান ভাই। তার কাছ থেকে আজকে নতুন প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানবো। তো চলুন শুরু করা যাক। ধন্যবাদ সাবির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে দেখাবো একটা পোর্টেবল এসি, কারণ আমাদের কাছে অনেক রিকোয়েস্ট আসছিল। তো আমি অনেক খুঁজে টুজে দেখা যায় আপনার একটা ব্র্যান্ড নিয়ে আসছি, যে ব্র্যান্ড আসলে খুব ফ্লোনাইজ একটা ব্র্যান্ড এবং খুব কোয়ালিটি ব্র্যান্ড। এটা জার্মানির একটা ব্র্যান্ড এবং খুব উন্নত মানের একটা ব্র্যান্ড। তবে প্রোডাক্টটা কিন্তু আমাদের আসে চায়না থেকেই। আমি এই জন্য ক্লিয়ার করে নিলাম, কিন্তু ব্র্যান্ডের জিনিস যেহেতু কোয়ালিটি খুবই হাই হবে এবং দেখার মতো হবে এবং মানে অনেক সুন্দরও হবে। সেট করার জন্য ওখানে পাইপ টাইপ আমাদের কাছে অনেক কিছু দেওয়া আছে, ইনস্ট্রাকশন দেওয়া আছে। এটা যে কেউ ফিটিং করতে পারবেন, এই জন্য আপনার আলাদা লোকও লাগবে না। তারপরে হলো আপনার এটা চাইলে আমি একটু চালাই দেখাতে পারি। আচ্ছা, তার মানে আমরা আরেকটু ক্লিয়ার হই এটার ব্র্যান্ড সম্পর্কে। এটা হলো আপনার লিংবসি একটা ব্র্যান্ড, আর এটা অবশ্যই জার্মানি টেকনোলজি। আর এটা হলো ডক্টর লিং ইয়ার, যেটা কন্ডিশনার বলে, এয়ার কন্ডিশন। আচ্ছা, প্রোডাক্ট সম্পর্কে তো মোটামুটি আমরা একটু ধারণা জানলাম। এটা আসলে কতটুকু এরিয়া কভার করে বা এরকম কোনো বিষয় আছে কিনা? এটা ভাই 1 টন। 1 টন? 1 টন এটার মাহবুল 1 টন। যাদের আমাদের ছোটখাটো রুম আছে, দেখা যাচ্ছে আপনি এটা আমাদের জন্য এনাফ। এখন আমরা এটা একটু চালিয়ে দেখি, আর বিস্তারিত যে কিছু তথ্য জানার প্রয়োজন সেটা আমরা একটু এটার পরে জানবো। ঠিক আছে, আমি এখানে কিন্তু রিমোট আছে, কিন্তু আমি হাত দিয়ে চালাই দেখাই দিচ্ছি। ও আচ্ছা আচ্ছা, এটা রিমোট কন্ট্রোল। জি, দেখেন এটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, ও মাই, এদিকে তো দারুণ। দেখেন এটা অনেক অনেক ঠান্ডা বাতাস। আমি এত দূর থেকেই দেখতে পাচ্ছি যে আমার দিকে যে বাতাসটা আসছে, এটা কিন্তু একদম ঠান্ডা বাতাস। এটা কিন্তু সুইং আছে, আপ ডাউন আছে। দেখেন আমি সুইং দিয়ে দিলাম, এটা আপনার দুই দিকে হবে। দেখেন এটা এর ভিতর থেকে মুভ করবে, এটা মুভিং করবে, বাতাসটা মুভিং করবে। দেখেন আমি এখানে বসে কিন্তু বাতাসটা পাচ্ছি। ঠিক আছে, মাশাআল্লাহ, খুবই মানে। আমি একটা জিনিস একটু ক্লিয়ার করি, এই জন্য যে আমরা এটা শব্দটা কিন্তু খুব বেশি শুনতে পাচ্ছি না, কারণ অন্য ফ্যান কিংবা যদি হালকা একটু এয়ার কুলারের তুলনাও দেই, তো সেক্ষেত্রে সেই তুলনায় কিন্তু বাতাসের যে সাউন্ড সেটা কিন্তু অনেক কম। হ্যাঁ, খুবই ভালো। কিন্তু আমরা আসলে অনেক সীমিত আকারে মালটা পাইছি, কারণ এই মালটা কিন্তু অ্যাভেলেবেল না, আমরা সবসময় পাই না। তো সীমিত আকারে কিছু মাল পাইছি, যা আমি নিয়ে আসছি। আপনার যারা দরকার, তবে একটু দাম বেশি হবে, আমি এটা আগে বলে নেই। তবে এই জন্য আসলে কিছু করার নেই আমাদের, কারণ আমরা যেহেতু সীমিত সংখ্যক কিছু প্রোডাক্ট আনি, তখন দেখা যায় আমাদের দামটা একটু বেশি পড়ে যায়। আচ্ছা আচ্ছা, এখন সাধারণ যে এসি আর এইটা মানে আসলে তফাৎটা কি? আসলে এসি তো ওটা তো আপনি মনে করে হ্যাঙ্গিং করতে হয়, আলাদাভাবে আপনার ঝুলে নিতে হয়। কিন্তু আপনার যারা অনেক সময় দেখা যাচ্ছে কি, অনেক বাসায় দেখা যাচ্ছে আপনার ভাঙার স্কোপ থাকে না, আমরা ঝুলাতে পারি না। ঠিক আছে, তাদের জন্য আসলে এই পোর্টেবল এসিটা। আচ্ছা, এটা কি পানির সাথে কানেক্ট করার কোনো অপশন আছে? না, এটার সাথে পানির সাথে কানেক্ট করবে না, কারণ এটা তো আপনাদের দেখা যাচ্ছে কি, আপনার এখানে আলগা যে পানিটা হবে সেটার জন্য আলাদা ড্রেনের পাইপ দেওয়া আছে, ওই পাইপ দিয়ে বেরোয় যাবে। এবং গরম যে বাতাসটা থাকে, সেই বাতাসটা বাইর করার জন্য আলাদা পাইপ দেওয়া আছে। এটা এই জন্যই তুলনামূলক এয়ার কুলার কিংবা এসির যে পার্থক্য, এটা সহজে মুভিং করা যায়, এটার সাউন্ড কম এবং অন্যান্য যে বিষয়গুলো আছে সম্পূর্ণ আলাদা। এই জন্য আমরা বলতে পারি এটা খুব স্পেশাল। ও আর এটা যে বাতাসটা সে গ্রহণ করবে, মানে চারদিক থেকে সে নিতে পারবে, এয়ার কুলারে যেটা থাকে। জি, আচ্ছা, এই যে এখান থেকে এগুলো বাতাস নিবে, এখান থেকে ছাড়বে। আর ওই যে পানির যে অপশন, মানে পানিটা যে বের হয়ে যাবে, এই যে দেখেন, এই যে পানি পড়তেছে, আমি চালাইছি, দেখেন এই যে আপনি দেখেন। ঠিক আছে, এই যে পানি পড়তেছে, দেখছেন? আচ্ছা, এটা পানি লাইনের জন্য আলাদা পাইপ দেওয়া আছে আমাদের, মানে এটা জাস্ট আউট পানি। এখন যদি এটার একটু কোয়ালিটি সম্পর্কে আমাদের একটু ধারণা দিতেন। সাবির ভাই, এটা কোয়ালিটি কিন্তু অনেক হাই কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি। কারণ দেখা যাচ্ছে কি, এরকম আসলে আপনি এক একজনের এক একটা মডেল পাবেন। ঠিক আছে, কিন্তু এটা অনেক কোয়ালিটিফুল জিনিস। ঠিক আছে, এটা আপনার যেমন যেখানে এই যে আমাদের এগুলো কিন্তু সবগুলো খোলা যায়, এটা ওয়াশ করা যাবে। আর এটার যদি কারেন্ট বিলের কথা আমরা বলতে চাই, আপনি এসি দিয়ে তো কারেন্ট বিল একটু বেশি আসবেই। ঠিক আছে, তারপর আমরা যদি প্রতিদিন 4-5 ঘন্টা চালাই, তাতে সারা মাসে আমাদের বিল কত আসতে পারে? আসলে এই আইডিয়াটা আমি আপনার দিতে পারবো না, তবে আপনার 1000 উপরে যাবে বিল। আচ্ছা আচ্ছা, 4-5 ঘন্টা চালালে 1000 উপরে বিল যাবে। আচ্ছা, আর এটা ইউজের উপর নির্ভর করে যে আপনি কতটুকু ব্যবহার করতেছেন, সেই পরিমাণ কারেন্ট বিলটা আসবে। আর এটা আমরা জানি যে এটা হলো রিমোট কন্ট্রোল প্লাস টাচ। ইনস্টলেশনের যে বিষয়টা, এটার সাথে কিছু পার্টস দেওয়া আছে। ইনস্টলেশনের যদি বিষয়টা একটু ক্লিয়ার করতেন, যে এটা আসলে আপনারা কি ইনস্টল করে দিয়ে আসবেন নাকি?
আসলে এটা আপনার এত সহজ, এটা যে কেউ ইনস্টল করতে পারে। আপনি যদি চান যে আমাদের দিয়ে ইনস্টল করবেন সেটা আমি করে দিলাম, সমস্যা নেই। এখন এটার গ্যারান্টি কিংবা ওয়ারেন্টি সম্পর্কে এটা আপনি 1 বছরের ওয়ারেন্টি পাবেন, 1 বছর যদি কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দিব। এটার প্রাইসটা একটু জানতে চাচ্ছি। এটা প্রাইসটা তো আমি আপনাকে আগে বলছি, এটা প্রাইসটা একটু বেশি হবে। এটা প্রাইসটা হবে 45,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হবে 45,000 টাকা। এটার ভিতরে আপনি হোম ডেলিভারি এবং কুরিয়ার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। আর ফিটিং এর যে বিষয়টা, এটা ফিটিংটা আসলে এটা আপনার ফিটিং করে নিতে হবে, কারণ দেখা যাচ্ছে আমরা এগুলো তো আসলে ফিটিং করার কিছু নেই। এটা একবার সহজ ব্যাপার যে যদি আপনি নিতে আসেন আমি দেখাই দেবো, বা যদি কেউ আমাদের ভিডিও কল দেন আমি দেখাই দেবো কেমন কি ফিটিং করবেন। পার্টসগুলো আমি আপনাদের দেখাই দিব কোনটা কোন কীভাবে লাগাবেন বা কী কী বিষয় কী অন্তর। আচ্ছা, তার মানে আর আপনারা যদি কেউ চান যে ঠিক আছে আপনি আমাদের লোক নিয়ে লাগাবেন, সেক্ষেত্রে আমরা লাগাই দিলাম, সমস্যা নেই। তো আসলে এটার ভিতরে আর কিছু বলার নাই। আসলে এটা আপনার ঠান্ডা বাতাস দিবে, খুব ভালো সার্ভিস দিবে আশা করি আমি এটা। তবে সত্যি কথা বলি, এটা আমার পার্সোনালি এটা আমার অনেক পছন্দ হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্রোডাক্ট দেখানোর জন্য। আশা করি প্রোডাক্টটি আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে ভিডিওতে লাইক করতে একদমই ভুলবেন না। প্রোডাক্টটি আপনারা নিতে পারেন দুইভাবে। এক, আমাদের শোরুমে এসে। আমাদের শোরুমের ঠিকানা 21-22-23 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিউ মার্কেট, ঢাকা 1205। আপনি যদি খুব সহজে আসতে চান, নিউ মার্কেটের পেছনে সবচেয়ে যে বড় ভবনটি, এটার গ্রাউন্ড ফ্লোরে আমাদের দোকান। এছাড়া আমাদের 406, 407 দোকানটিও খোলা আছে, আপনারা চাইলে সেখানেও আসতে পারেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।